নমস্কার প্রিয় দর্শক, ইলেকট্রিক্যালস বাসু চ্যানেলে সবাইকে স্বাগত। তো দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক আজকের ভিডিওতে আমি শেখাবো, এই যে একটি এপি ফ্যান দেখতে পাচ্ছেন, এপি ফ্যানের কয়েলের 5টা লিড বেরিয়ে এসছে কয়েল থেকে। তো আজকের ভিডিওতে আমি শেখাবো এই যে 5টা তার বেরিয়ে এসছে, তো তার মধ্যে আমরা কোনটা রানিং তার, কোনটা স্টার্টিং তার, কোনটা 1 নম্বর লিড, 2 নম্বর লিড, 3 নম্বর লিড আমরা বুঝবো কীভাবে। তো আমরা সিরিজের মাধ্যমে এটাকে চেক করে আমরা বুঝতে পারবো যে আমরা যে এইটা 1 নম্বর কয়েলের লিড রয়েছে বা এইটা রানিং স্টার্টিং কয়েলের তার রয়েছে। তো কীভাবে সেটা আমরা চেক করবো সেটা আমরা পুরো স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তার সঙ্গে যদি আপনি রানিং স্টার্টিং কোনটা কী তা যদি আপনি ভুলে যান বা যদি গুলিয়ে ফেলেন, তো সেটা আমি সিরিজের মাধ্যমে ফ্যান না খুলে কীভাবে চেক করা যায় সেটা আমি আজকের ভিডিওতে পুরো স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। তো দর্শক তাই আপনারা প্রথম থেকে লাস্ট অব দি ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আর ভিডিও দেখার পর যদি বুঝতে আপনাদের কোনো রকম অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন বা ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থেকে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন। তো চলুন দর্শক বেশি কথা না বলে আমরা শুরু করি। তো দর্শক প্রথমত এটা চেক করতে গেলে বা টেস্ট করতে গেলে আপনাকে একটা সিরিজ বোর্ড বানাতে হবে। তো সবার কাছে সিরিজ বোর্ড নিশ্চয়ই আছে, যাদের কাছে নেই আপনারা একটা সিরিজ বোর্ড বানিয়ে নেবেন। তো আমরা সিরিজ বোর্ডের মাধ্যমে এটাকে চেক করব। তাছাড়া আপনারা ডিজিটাল মিটার বা ডিসি টেস্টের মাধ্যমে চেক করতে পারেন, কিন্তু সবথেকে ভালো হচ্ছে সিরিজ বোর্ডের মাধ্যমে আপনারা খুব ইজিলি চেক করতে পারবেন। তো দর্শক প্রথমত যে কোনো একটি এভি ফ্যানের বা যে কোনো ফ্যানের 5টা লিড তার বা 4টা লিড তার থাকে। তো এটা 5টা তার রয়েছে। তো এর মধ্যে দেখুন 5টা কালার রয়েছে, রেড, ইয়েলো, হোয়াইট, গ্রিন, ব্লু। তো প্রথমত আপনাকে কয়েল চেক করতে গেলে আগে বডি চেক করতে হবে। তো আপনি এই 5টা তারের মধ্যে যে কোনো একটা তারে লাগিয়ে বডিতে চেক করবেন। এরপরে আপনি মেনলি রেড এবং হোয়াইট বা কিছু কিছু ফ্যানে রেড এবং ইয়েলো রানিং স্টার্টিং তার থাকে। আমি প্রথমত রেড তার থেকে লাগিয়ে দেখব, রেড ইয়েলোতে লাগায় ফুল জ্বলছে, গ্রিনে ফুল জ্বলছে এবং ব্লুতেও ফুল জ্বলছে। তো দর্শক এই রেড তারটি সম্ভবত স্টার্টিং তার রয়েছে। তো রেড থেকে সব তারগুলোতে ফুল জ্বলছে, তার মানে হচ্ছে কয়েল কিন্তু স্টার্টিং কয়েল কিন্তু শর্ট হয়ে গেছে যা দেখাচ্ছে। তো এরপর আমি হোয়াইট তার থেকে চেক করব। হোয়াইট তার দেখুন যখন আমি চেক করছি তখন কিন্তু লাইটটা কম জ্বলছে, তার মানে আমার রানিং কয়েলের কিন্তু যে কানেকশান আছে ওটা ঠিক আছে, কিন্তু আমার স্টার্টিং কয়েলের কানেকশান যেটা মনে হচ্ছে দেখে সব কিছুতে ফুল জ্বলছে লাইট, তার মানে মনে হচ্ছে যে স্টার্টিং কয়েল কানেকশান লিড থেকে হোক বা কয়েল থেকে হোক কিন্তু শর্ট আছে বলে মনে হচ্ছে, কারণ লাইট পুরো ফুল জ্বলছে। তো যদি আপনি একটা কয়েল চেক করতে চান, যদি দেখেন যে না লাইট ফুল জ্বলছে, যে 5টা লিড রয়েছে তার মধ্যে যে কোনো লিডে লাগালে ফুল জ্বলছে, তখন আপনার কিন্তু কয়েলটা খুলে দেখতে হবে যে আপনার কয়েলটা মনে হয় শর্ট হয়ে গেছে। তো আমার মনে হলো যে স্টার্টিং কয়েল শর্ট আছে, তো আমি খুলে আপনাদের দেখেও দিচ্ছি। তো আমি বডিটা নাটগুলো খুলে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি স্টার্টিং কয়েল শর্ট আছে কি না। তো তাহলে আপনারা বুঝতে পারবেন। তো মেনলি যে কোনো কয়েল চেক করতে গেলে যদি আপনারা দেখেন যে 5টা তার লাগালে ফুল লাইট জ্বলছে, যে কোনো 5টা তার লাগালে এদিক ওদিক করে, তো তখন যদি ফুল লাইট জ্বলে তখন কিন্তু আপনার কয়েল কিন্তু শর্ট আছে। তো আমি কয়েলটা খুলছি, তারপর আপনাদের দেখাচ্ছি যে এটা কয়েল শর্ট আছে কি না। তো দেখুন আমি কয়েলটা খুললাম, তো আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি দেখুন। তো দেখুন দর্শক ভালো করে লক্ষ্য করবেন, এই স্টার্টিং কয়েলটা দেখুন পুরো একদম কালো পড়ে গেছে, এক কথায় কয়েলটা নষ্ট হয়ে গেছে। দেখুন কয়েলের সাদা সাদা পড়ে গেছে এবং এক সাইড দেখুন লিডের কাছে পুরো কয়েলটা জ্বলে গেছে, মানে পুড়ে গেছে মনে হচ্ছে। এই জন্যই ওই লিড থেকে হোক বা কয়েলের স্টার্টিং রানিং শর্ট হোক ওখান থেকে কয়েল শর্ট আসছে। তো এটা আমরা রিপেয়ার করার চেষ্টা করব, কিন্তু মেনলি যেহেতু কয়েল কালো পড়ে গেছে এটা মনে হয় কয়েল বাইন্ডিংই করতে হবে। তো মেনলি আজকে যে আমাদের টপিক ছিল, যদি এরকম আপনাদের কানেকশান চেক করতে হয় তো আপনারা এই সিরিজের মাধ্যমে কয়েলটা চেক করতে পারবেন।